ହରିବଂଶ ତୃତୀୟ ଖଣ୍ଡ ଶ୍ରୀକୃଷ୍ଣଙ୍କ ରାସୋତ୍ସବ ଅନ୍ତରେ ପରୀକ୍ଷ ନୃପତି ପୁଛଇ ହରିବଂଶ କୁହ ମୋତେ ହେ ମୁନି ଗୋସାଇଁ ତୁମର ବଦନୁ ଶୁଣି ହୋଇବି ପବିତ୍ର ପୁଣି ଶୁଣାଇବା ଲୋକେ ହେବେ ମୋକ୍ଷ ପ୍ରାପ୍ତ ବଦୟନ୍ତୀ ମହାମୁନି ଶୁଣ ଦଣ୍ଡଧର ଶ୍ରୀହରି ଲୀଳା ଓଟଇ ଅତି ଅଗୋଚର ଏଥୁ ଅନନ୍ତରେ ତୁ କେତେ ଦିନ ଗଲା ଶରତ ଋତୁ ଆଶ୍ୱିନ ପ୍ରବେଶ ହୋଇଲା ଆଶ୍ୱିନ ଶୁକ୍ଳ ପୂର୍ଣ୍ଣମୀ ଗୋଟେ ଗୁରୁବାର ଅଶ୍ୱିନୀ ନାମେ ନକ୍ଷତ୍ର ଗୋଟେ ସେ ଦିନର ଧାତୁ ମାତୁ ଘେନି ନବ ପଲ୍ଲବୀ ତବନ ଗାବନ୍ତି ଶୁକ ପି ଗାଦି ବସି ଘନ ଘନ ଯାଇ ଜୁଇ ମଲ୍ଲି କୁନ୍ଦ ମାଳତୀ ସେବତୀ ପ୍ରସ୍ଫୁଟିତ ହୋଇବାରୁ ବା ସେ ଚୌକତି ଆଦିତ୍ୟ ଗସ୍ତେ ପଡ଼ିଲା ପୂର୍ଣ୍ଣିମାର ଜହ୍ନ ଚନ୍ଦ୍ରମାର ତେଜ ଦିଶେ ଅତି ତେଜିଆନ ଚୌଦିଗେ ପରିମଳ ଜାଜଲ୍ୟ ଯେ ଜ୍ୟୋତି ଦିବସର ପରା ଏକ ବିରାଜ ରାତି ଦକ୍ଷିଣ ମଳୟ ବାୟୁ ବହେ ଘନ ଘନ ଅବହେଳେ ବହୁ ଅଛି ଲୋକଙ୍କର ମନ ରାତ୍ରବେନି ଘଡ଼ି ଅନ୍ତେ ସ୍ୱାମୀ ଦେବ ରାୟ ମୋହନ ରୂପ ଧରିଣ କୁଞ୍ଜରେ ବିଜୟ ଯମୁନା ଉତ୍ତର କୂଳେ ଗୋଧିକାର ଘାଟ ଗୋବର୍ଦ୍ଧନ ପର୍ବତ ତହିଁକି ନିକଟ ତା ପାଶ୍ୱରେ ସ୍ୱଭାବନ ଯେ କଦମ୍ବ ତରୁ ବିସ୍ତାର ଅତି ଉଚ୍ଚତା କହି ତାକେ ପାରୁ ସେ ବୃକ୍ଷ ମୂଳରେ ଯାଇ ମିଳି ଦେବ ହରି ଗହନ ଗାନ୍ଧାର ରାଗେ ବଂଶୀଧ୍ୱନି କରି ମଧୁର ଶୁଭଇ ସେଉ ପଞ୍ଚସ୍ୱର ନାଦ ବ୍ରହ୍ମଲୋକ ପରିଜନ୍ତେ ଶୁଭଇ ଶବଦ କୋଟି ନାରଦ ବୋଇଲେ କିବା ବ୍ରହ୍ମ ବିଣା ଅମର ଦୁନ୍ଦୁର୍ଭି ଠାରୁ ଶସ୍ତ୍ରେ ଗୁଣେ ଜିଣା ସୁଧାକର ଶବଦ କି ଶୁଭଇ ସୁସଞ୍ଚ ନାହିଁ ପଟାନ୍ତର ତାକୁ ସ୍ୱର୍ଗ ଆଦି ମଞ୍ଚ ସ୍ଥାବର ଜଙ୍ଗମ କୀଟ ପତଙ୍ଗାଦି କରି ସମସ୍ତେ ମୋହ ହୋଇଲେ ଶବ୍ଦ ଯାଆନ୍ତେ ପୁରୀ ପାଷାଣ ତରଳି ବହିଯାଏ ପାଣି ପ୍ରାୟ ଧାତୁ ମାତୁ ବର୍ଦ୍ଧମାନ ହେଲା ସର୍ବକାୟ ସମସ୍ତଙ୍କୁ ଲାଗିଲା ଯେ ବିରହର ବାଧା ଗୃହରେ ଥାଇ ଶୁଣିଲା ସେ ଧ୍ୱନିକୁ ରାଧା ରୋମଟାଙ୍କୁ ରାଇ କହେ ଗଦ ଗଦ ବାଣୀ ବାତୁଳ ପ୍ରାୟ ହୁଅ ଇ କ୍ଷଣେ ପୁଣି ପୁଣି ଅଷ୍ଟଜିହ୍ୱା ତାଳୁକା ଯେ ସୁଖେ କଣ୍ଠ ତଟ କର୍ଣ୍ଣକୁ ନ ଶୁଭେ ଚକ୍ଷୁ କରେ ରଟ ମଟ କେଶ ବାସ ଅସମ୍ଭାଳ ଅଙ୍ଗୁ ଗଳେ ସ୍ୱେଦ ପ୍ରଖର ନିଶ୍ୱାସ ବହେ ହୋଇ ମନ୍ଦ ମନ୍ଦ ବିରହରେ ଅସମ୍ଭାଳ ହେଲା ଗୋପବାଳୀ କ୍ଷଣକେ ମୂର୍ଚ୍ଛାଗତ ଯେ ମୁଖ ଦିଶେ କାଳୀ ଗନ୍ଧ ଚନ୍ଦନ ପନିର କର୍ପୂର କସ୍ତୁରୀ ଦେବୀଙ୍କ ଝିନ ବସନ କଙ୍କଣାଦି କରେ ସବୁ ତେଜା କରି ବାଳା ହୋଇଲା ବିହୋଳ ଯିଶ ଦିଶ ଭାସ ଇସେ ହୋଇ ମତି ଭୋଳ ଜାତି କୁଳ ମର୍ଯ୍ୟାଦାକୁ ସବୁ କଲା ତେଜା କାହାରିକୁ ମନେ ତାର ତିଳେ ନାହିଁ ଲଜ୍ଜା ବିରହରେ ବିହଳିତା ହୋଇ ଚନ୍ଦ୍ରାବଳୀ ରାତ୍ର ତିନି ଘଡ଼ିରେ ସେ ଦୁତି ପାସେ ମିଳେ ଖଣ୍ଡେ ଦୂରରୁ ଡାକି ରଖ ଗୋ ମିତଣୀ ଦେହ ଅସ୍ଥିର ମୋହର କନ୍ୟା ବେଣୁ ଶୁଣି ଏକେ ତ ମୋହନ ବଂଶୀ ଗାନ୍ଧାରରେ ଗୀତ ବିହୋଳ ନ ହେବ ଶୁଣି କାହାର ବାଚିତ ରାଜୀବ ଲୋଚନ ତାର ଚଞ୍ଚଳ ଚାହାଣି ନୀଳକୁନ୍ଦଳ ମସ୍ତକେ ଶୋଭା ପାଏ ବେଣୀ ଲମ୍ବିତ ବାହୁ ଯୁଗଳ ନାସା ମନୋହର ସର୍ବଗୁଣେ ସୁନ୍ଦର ଗୌଜଶୋଧା କୁମର କହନ୍ତେ ନ ସର ହିଁ ତାର ଯେଉଁ କଥା ରୂପ ବାହୁ ନୀଳେ ଲାଗେ ମନକୁ ଗୋବ୍ୟଥା ସର୍ବାଙ୍ଗ ସୁନ୍ଦର ନୀଳ ବରଣ ଗୌଅଙ୍ଗ ପିନ୍ଧି ଅଛି କୋଟି ଭାଗେ ଝିନ ବାସ ରଙ୍ଗ ଏକ ଏକ କରି କେତେ ବନିବ ହିଁ ଗୁଣ ଅତି ଯତ୍ନେ ଧାତା ତାକୁ କରିଛି ଗଠନ ବସଖୀ ଦୂତି ଗାତୁ ଗୋ ଏହି କ୍ଷଣି ଯିବୁ ଏ ମୋହର ଅବସ୍ଥା ଗୋ କୃଷ୍ଣଙ୍କୁ କହିବ ତୋହର ସଙ୍ଗରେ ନିଶ୍ଚୟ ଆସିବେ ଏ କ୍ଷଣି ନହେଲେ ସ୍ତ୍ରୀ ହତ୍ୟା ଦୋଷ ହୋଇବ କାରିଣୀ ତୋର ଠାରୁ ଅତି ପ୍ରିୟ ମୋର କେହି ନାହିଁ ତେଣୁ ହୃଦୟ କଥାକୁ କହିଲି ଫିଟାଏ ଭେଟିବା ଯାଏ ଗୋ ମୋତେ ଲାଗିଛି ଉଚ୍ଚାଟ ନିରନ୍ତରେ ଚାହୁଁଥିବି ତୋ ଆସିବା ବାଟ ତୁ ମୋହର ହିତୈଷିଣୀ ଆତ୍ମାର କାରିଣୀ ବିଳମ୍ବନ କରି ସଖୀ ଚଳ ଏହି କ୍ଷଣି ତୁହି ତ କୁମନ୍ତ୍ର ସଖୀ ଜାଣୁ ସର୍ବବିଧି ନାନା ଉପାୟ କରିଣ ଆଣ ଗୁଣ ନିଧି ଏତେ ବୋଲିଣ ରାଧିକା ଦୂତି ହସ୍ତ ଧରି ଦନ୍ତେ ତିରଣ ଘେନିଣ ବିନୟ ସେ କରେ ନାନା ଉପାୟ କରିଣ କୃଷ୍ଣେ ଘେନି ଆସ ନହେଲେ ଜାଣିଥାଉ ଗଲି ଆଜୁ ନାସ ଏତେ କହିଣ ରାଧିକା ଆତଙ୍କ ହୋଇଲା ଆପଣ
কুঠার রত্ন মাল দুটি কণ্ঠে দেলাম, বিধমুদ্রিকা কঙ্কণ আদি রত্ন চুড়ি তড়কি বেন্টুলা যেতে সবু দেলা কাঢ়ি, পাদর নূপুর আউ শিরু মথামণি কোটি সুতা সহিত রে ওহ্লাই দক্ষিণে, দুটি অঙ্গে পিন্ধাইলা অতি যত্নে করি রাধিকা পরায় দুটি দিশই সুন্দরী, আড়ি অলঙ্কার মান পিন্ধি যতনরে যা পাই অঙ্গীকার কলা তদন্তরে, শুণ পরীক্ষণ রূপতি কহে সুকৌমুনি এ অটে শ্রী ভাগবত রাস ক্রীড়া বাণে, রাধিকার অলঙ্কার ঘেনি করি দুটি অপূর্ব বেশরে চলি যায় কৃষ্ণ গতি, কুঞ্জবনর ভিতরে হইলা প্রবেশ বৃক্ষঙ্ক ছাইরের পথ হইছি অদৃশ্য, প্রহরে ক আসি পুণি হইয়ছি রাতি কৃষ্ণঙ্কু কানন মধ্যে লড়ই সে দুটি, আড় উহাড় গোপ্যান যেতে ভূমি খণ্ডি সকল আড়ে দুটি কা খোঁজইল রান্ডি, বেণু শব্দ অনুসরি থকে দূর গলা কদম তলরে যাই প্রবেশ হইলাম, রাধিকা আসিব বলি কৃষ্ণ শান্তি চাই এসময়ে দুটি মিলে নিকটরে যাই, খণ্ডে দূররু শুভই ঋণু ঝুণু শব্দ রাধিকা হইলা বলি বুঝিলে গোবিন্দ, মদন পঞ্চস্বরে অসিত নুঘারি তেণু করি কিছু স্বামী ন পারিলে বারে, রাধিকা আসিব বলি মণি থিলে যেণু থকায়ে দূর পা ছোটি অইলে কো তেণু, মদন অন্ধারে চক্ষু হইছি ভ্রমণ দুটি কি রাধিকা প্রায় মণি নারায়ণ, একে দুটি রাধিকার বসন পিন্ধিছি বিধমুদি কঙ্কণাদি অঙ্গরে ঘেনিছি, যুগতে রজনী কাল বৃক্ষঙ্ক গহল আকাশ দেখানো যায় পত্রঙ্ক বহল, বিরহ হেতুরু হরি ন পারিলে চিহ্নি রাধিকা বলি দুটি গা নিজ অঙ্গে ঘেনে, অনেক রঙ্গে শৃঙ্গার কলে দেব রায়ে শ্রীকৃষ্ণঙ্কু সমর্পিলা দুটি নিজ গায়ে, চতুরী সিহানি দুটি জানে নানা ছন্দ মদন শাস্ত্রর বিধি চৌষঠি বন্ধ, নানা মতে ভেদ মুদ্রা জারণ বারণ নখদন্ত ছেদন যে নিবিড় বন্ধন, আপনে শ্রীকৃষ্ণ এহা জানন্তি সমস্ত দুটি কাহি জানি যে বয়সে পণ্ডিত, নানা পরি বন্ধে কৃষ্ণ রতি রঙ্গ কলে শুণ হো পরীক্ষ রাজা সুকমুনি বলে, রতিবন্ধে পরিতোষ হুয়ন্তে শ্রীপতি ধলিলা ব্রহ্মবীর্য গর্ব হেলা দুটি, কিরকর্ণ তড়কি ঝটকে দুটি মুখ দিশি চিহ্নি লজ্জিত হেলে দেব ঋষি কেশি, ক্রীড়া কালে বিবসন দুহে হইথিলে দুটিকা বসন হরি ভ্রমরে পিন্ধিলে, শ্রীকৃষ্ণঙ্ক বসনকু পিন্ধে সহচরি সুকমুনি বইলে কোষুণ দণ্ডধারে, কৃষ্ণঙ্কু রুহাই তর তরে চলিগলা চন্দ্রাবলী নিকটরে প্রবেশ হইলাম, রাধা বলে সহিত রেশন ভবিষ্য কাহার তু পিন্ধি ছুক এই বাস, আবর ফিটি পড়িছি কাহিঁকি কবরি দুই লোচন রু তোর বহি যায় বারি, শরীরু শ্রম ঝাড় বহে ঘন ঘন প্রখর নিঃশ্বাস পুণি ছাড়ু অনুক্ষণ, গণ্ডস্থলে হইয়ছি কিম্বা নখ ঘাত এসবু তোহর এবে দেখে বিপরীত, এই ক্ষণি আসিবাকু মতে কহিগলু কি কারণে সখী আগু বিলম্ব করিল, রাধাঠারু দুটি কাজে উপরে শুনি সিয়ানি ভলি কই কোমলরে বাণে, সাবধান হই শুণ তু চন্দ্রমুখী তোর নিমন্তে সিনা হেদিয়েতে দুঃখে, অশেষ কোটি ব্রহ্মাণ্ডে ঠাকুর যে হরি তাহার মহিমা কেহ মুখে কহ পারি, তুমর আরত দেখি ধাতিকারে গলি কুঞ্জবনে বুলি বুলি স্থগিত হইলে, নির্জন কারণ সে তো একে রাত্রিকাল বিশেষে লতা বৃক্ষরে হইছি সবু স্থানরে খোঁজিলি দেব ঋষি কেশি, দেখিলি মাধবী লতা তলে ছন্দে বসি মুরলী অনুসরি মু করিল ইঠাব, অনেক স্তুতি বচনে দেখাই সদ্ভাব কৌণশী মতে তো সৌ নহিলা তো মন তুণ্ড ঘাগড় হইলা কহন্দে বচন, অষ্টকণ্ঠ ঘটি ঘণ্টিকা মো শুখিলা অধর কৌণশী মতে দয়ান বসে তাহার, রাধিকা বহিলা তোর নয়ন কজ্জ্বল কাহিঁ পাই লাগিয়াছি আসি গণ্ডস্থল, দুটিকা বলে সখীরে তো আতঙ্ক দেখি অনেক
করুধ ন করি কহিলি রে সখী মুখ মন চাহে কেতেবেলে নন্দ বাল রতক সঙ্গে বহিন পড়িছি কজল রাধিকা বইলা তু গো শুণ শ্রী চতুরী বিচলিত হেলা কিম্পা তো মথা কবরী কন্নষ্ট রত্ন কিম্পা হইছি বাঙ্ক প্রসন্ন বদন গোটি হইছি বিমুখ এথির কারণ মতে কহ তথ্য করি বিপরীত কথা মান দিশে সহচরি দূতিকা বলে তো লাগি শিরে কর দেই প্রণমিলে বহুবার পাদ তলে সহি বড়াই নিষ্ঠুর সেই ওটে যদু সাই লেউটি ন চাই বসি লাখ পিঠি দেই তেণু করি সখী আগো ফিটিছি মো খোসা তড়কি কন্যাঞ্চল গো দিশু অছি বঙ্গা রাধিকা বইলা হার কঙ্কণ গোচুড়ি ফিটি পাট চুম ঝুম্বা কিম্বা আগে অছি পড়ি দূতিকা বলে বড়াই নিষ্ঠুর মাধই নাথে ক মারিন মতে দেলা ফোফড়াই সম্ভালি ন পারি মুহি আউ জিলি গছে পঞ্জরা সহিতে ঘষি হেলা মো প্রত্যক্ষে সেহেতু পাট ঝুম্পা আগকু মো পড়ি রাধিকাকু ভণ্ডাই যে দূতি কর জোড়ে চন্দ্রাবলি বলে আউ কথা এক কহ চিরি হই যাই অছি কিম্বা তোর দেহ দূতিকা বলে অনেক বিনয়ী মুহেলি কোণসি রূপরে দয়া তার ন দেখিলে অনেক স্তুতি বচন পুণিহি বইলি আন্ত করি পাদ ধরি চরণে লোটিলি ছাড় ছাড় বলি ন সে বইলা কবেগে ন ছাড়ন্তে পাদে পেলি দেলা অতি বেগে খণ্ড দূরে যাই কণ্ডা বাড়ে মু পড়িলি তোমর যোগু মুসিনা এ কষ্ট পাইলি তেণু করি শরীর মো যাই অছি চিনি স্বরূপ কথা কহিনি তোদের রে সুন্দরী সুন্দরী রাধিকা বইলা তো তুই যেতেবেলে গলু মোর বস্ত্র অঙ্গে পিন্ধি বাহার হইলু সে অমলান বস্ত্র গো পকাইলু কাহি পুরুষ বস্ত্র গোটি তো পিন্ধি অছু সহি রুতিকা বইলা তু গো শুণ চন্দ্রাবলি সর্বগুণে পরিপূর্ণ ওটে বনমালি মোহর সঙ্গে আসিব বলি কহুথিলা কি বিচারি পুণি নাস্তি হাদেশে হু কলাও একান্তে কহিলে মতে ডাকিব নোমাড়ি বইলা লজ্জা মতে তো দেলা চন্দ্রাবলি তার তহিকি মোহর যাই মন নাহিঁ এই স্থানকু তাহাকু আনসি গো যাই মু বইলি তেবে মতে সংকেত দিয়সি তেবে প্রত্যয় করিব রাধা শুক্র কেশি শুনি শোন মত করি দরহসিত হেলে আপনা পালটা বস্ত্র ফেই করি দেলে সেহানি দূতিকা জানে সকল করম কথা বাগে রাধিকাকু করাইলা ভ্রম রাধিকা হি প্রতে গলা কহিলার ভাবে বেনি সখী সঙ্গ হই গলে তো যবে সাত ঘড়ি সম্পূর্ণ যে হইছি রজনী গোপু বাহার রাধিকা দূতিকা গো ঘেনে কৌতুকে মিলিলে যাই যমুনার কূলে অপূর্ব রম্য ভূমি সে দিশে নিশা কালে কুমার পূর্ণিমা দিশি দিবস পরায়ে অভিসারিকা হইন ঘমন্তি সে দুহে ফল পুষ্পে তরু গণে সোহা পান্তি বন দেখিলে মোহ হইব মনিঙ্কর মন দিকপাল দেবতা মানে তরু রূপ ধরি গোপনরে রহিছন্তি কুঞ্জবনে পুরী ধাড়ি ধাড়ি রেখ রেখ হই বিরাজন্তি চন্দ্রকিরণ পরায় দিশে তাঙ্গ জ্যোতি অবসন্তরে বসন্ত বহে ঘন ঘন মৃদু আমোদ মধুরে হরে জন মন যেউ ঋতুরে যে ফল ফলে সর্বকাল পারু সে কালিন্দি জল বহে কণ কণ সাত তাল কলিত গভীর সে নদী কালিঞ্জন গিরিঠারু যমুনাকু ভেদি কালীয় নামরে নাগ বাসুকীর ভাই সে সরোবরে অনেক কাল থিলা রহি তাহাকু ঘৌড়ি যহু দেলে ভগবান সেদিনু অত্যন্ত শোভা সে কুঞ্জ কানন রাবন্তী সে পিক কুড় কুম্ভাটুয়া বাণী কোলাহল ঝিঙ্কারিঙ্ক মৃদু মৃদু ধ্বনি বৃক্ষঙ্ক মূলরে বন্ধা মাণিক্য চৌরা দূররু সে দেখা যাতি অতিশয় তোরা ঝটা কণ্টা বিবর্জিত নাহিল তা বুদা স্থানে স্থানে দেখা যায় অতি অন্ত পদা সুবর্ণ বিম্ব পরায় দিশে নদী বালি পাদকু কোমল লাগে যে শোনে কো ধুড়ি সতেজ হুড়ি যে শোনে জলে চৌপাশে তেসন সে বন শোভা তেজিয়া নদীশে বিষ্ণুঙ্ক প্রিয় অর্থরে দুর্বাসা মহর্ষি সোনা কাঠ সম্মার্জন্তি নীতি প্রতি বসি বৃক্ষ পালনে থাকে প্রতিদিন বনে গোবিন্দ ঙ্গ রাস ক্রীড়া দেখন্তি নয়নে
শুণ পরীক্ষিত শুক মুনি যে বইলে রাধা দূতী দুহে কুঞ্জ বনরে মেলিলে যেউঠারে বিজে করিছন্তি দেব হরি সেঠারে প্রবেশ হেলে যাইবে নিচে নারী আগরু শ্রীকৃষ্ণ তাঙ্কু থিলে বাট চাহি এ সময়ে মিলিলে কবে নিবা মাযাই চাতক পক্ষী পাইলা কিবা মেঘ জল অতি বৃদ্ধ ব্যক্তি কিবা পাইলা দুলাল আজন মন্দ কিবা পাইলা নয়ন দরিদ্র লোক কু কিবা মিলে বহু ধন চির রোগরু রোগী কি হইলা মুকত তেনে রাধিকাকু দেখি হরি আনন্দিত আনন্দ মনরে রাধা কৃষ্ণ ভেট হেলে দূতিকা যাই রহিলা বৃক্ষঙ্ক গহলে অপূর্ব কুঞ্জরে দুহে কলে নানা কেলি মহিলে কৃষ্ণঙ্ক মন ভাবে চন্দ্রাবলি পাইলে পরম সুখ গলার অতি শ্রদ্ধা ডলিলা কো ব্রহ্মবীর্য গর্ভ হেলে রাধা দূতিকা সেদিন আগুথিলে গর্ভধারী কুঞ্জবনে পৌড়িলে রাধিকা শ্রীহরি অন্য কাহারিকু এই কথা জনা নাহি মায়া বিরচিলে যহু জগত গোসাই রাত্র ঘড়ি এ কথা গলে যে ঝাবাসে শ্রীকৃষ্ণ মিলিলে যাই নন্দর আবাসে বল্যঙ্ক উপরে মিছে পড়িলে কো যাই দূতিকা ঘেনি রাধিকা গোপরে মিলয়ে পরদিন প্রাতকাল উঠি যে যাহারে আপনার নিত্য কর্ম কলে লোকাচারে এথু অনন্তরে তহু কেতে দিন অন্তে দূতিকা গর্ভরু জাত হইলা কো পুত্রে শল্যকার নাম তার লোকরে বিদিত বেনিপাদ চর লক্ষ্মী হেলা পুত্র জাত রাধাঙ্ক ঠারু সে পরি পুত্র জন মিলে মারুচি মহেন্দ্র নামে জাঁড়া কুমরে অতি গুপ্ত কথা এহান জানন্তি আন দিনু দিনু কুমরে যে হেলে বর্ধমান সর্বগুণে সুলক্ষণ নারায়ণ সম তাঙ্ক স্বরূপ দিশই জন্যে কোটি কাম সকল পুত্রঙ্ক মধ্যে বলাইলে শ্রেষ্ঠ পৃথিবীরে হইলে সে অত্যন্ত বলিষ্ঠ জয় জয় নারায়ণ ব্রহ্মাণ্ড করতা তো মহিমা লেখিবাকু মুহিকি সকতা ন জানই পাঠ সাঠ নাই মোর জ্ঞান তলিলা লেখিবা পাই বলাইছি মন হে হরি সুদয়া কর দিন জন প্রতি পাদ সেবক সিনায় দাস অচ্যুতি হরি।